হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমরা জাস্ট অ্যাজ ইউজুয়াল কিছু সন্ধেবেলা বেরিয়ে কুইক বাইটস খেতে যাচ্ছিলাম আর নিউ টাউনে গেছি। ওখানে গিয়ে ফার্স্টে ক্যাসেল মোমো থেকে আমরা পাকোড়া নিয়েছি। এখানে গ্রামসে পাকোড়া পাওয়া যায়, তো 200 গ্রামস নিয়েছিলাম। তো এটা আমরা অনেক দিন ধরে খাই আর খাওয়ার খুবই ভালো খেতে, পাকোড়াটা আমার খুবই পছন্দ। এই ফিক্সড এই জায়গাটা থেকে আমরা পাকোড়াটাই খাই। তারপরে আমরা আজকে নতুন একটা বাবল টিয়ের দোকানে এক্সপেরিমেন্ট করতে গেছিলাম আর প্রণয়ও এসেছিলো। তো এই আমরা অর্ডার দিয়ে আমি শানু প্রণয় ওখানে গল্প করছি। এখানে আমার নতুন একটা মাচা ফ্লেভারে আমি অর্ডার করেছিলাম। তো তখন তো আমি স্কেপটিক্যাল ছিলাম যে খাওয়ার কেমন হবে, বাট দেন খাওয়ারটা মানে আমি ভেবেছিলাম অনেক বেশি স্ট্রং হবে মাচা ফ্লেভারটা, কেন কি ওখানে লোক বলেছিল। তারপরে দেখলাম স্ট্রং না, ওরা বেশি মিল্ক দিয়ে দিয়েছে। আমার তো অতটা ভালো লাগেনি, ফ্লেভারটা ভালো লাগেনি যেটা বলবো না। মিল্ক, আমি ল্যাকটো ইনটলারেন্স, তো আমি মিল্ক খাই না, তো সেটাই আমার ভালো লাগেনি। বেশি মিল্কের পোর্শনটা বেশি ছিল। তো তারপরে আমরা আমার নম থেকে ফেভারিট আমার সুশিজ নিয়েছি আর ডিমসামস নিয়েছি আর বাও নিয়েছিলাম আমি। তো আলাদা করে এর ব্যাপারে আমি কিছু বলবো না, আমার ফেভারিট এটা। তারপরে প্রণয় আর শানুর ডিনার করতে ইচ্ছা করেছে, আর ওদের ডিনার মিনস ওদের বিরিয়ানি ডিনার। তো তাই আমাকে বলছে নতুন একটা জায়গা খোঁজ, বিরিয়ানি খাবো এই নিউ টাউন এরিয়ায়। তো একটু সার্চ করার পর দেখলাম যে একটা হ্যাংলাথেরিয়ামের একটা নতুন আউটলেট ওখানে আছে। তখন আমরা ওই আউটলেটের দিকে যাচ্ছি, বিকজ অলরেডি তখন 10:30 বাজতে যায়, অনেক লেট হয়ে গেছিলো। আর আমি তো এই মাচা বোবা ড্রিঙ্কটা শেষই করতে পারছিলাম না, বিকজ আমি ল্যাকটো ইনটলারেন্স, মানে আমার ল্যাকটোর কোনো জিনিস খেলে, মিল্ক কোনো প্রোডাক্ট খেলে আমার পিউকেশ ফিল আসে। তো আমি এরকম করে খেতে পারি না। তো ওটা আমার আমি লাস্ট 12টা অবধি ওটাকে আমি ঘুরে ঘুরে খেয়েছি, শেষই করতে পারছিলাম না। যাই হোক, তখন সবাই মিলে আমরা অলমোস্ট পৌঁছে গেছি ওই আউটলেটটায়। আমি তো অলরেডি ডিনার ওখানে করে নিয়েছিলাম, ওরা দুজন করে বলে তখন যাচ্ছিলাম। তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি লোকেশনে। আউটলেটটা একদমই ছোট একটা আউটলেট। তো বললো যে রিসেন্টলি খুলেছে। তো তার মধ্যে আমরা একটা চিকেনের কাবাব টাইপ নিয়েছিলাম, আমরা না, এই প্রণয় ওর খেতে ইচ্ছা করেছিল। তো একটা স্টার্টার নিয়েছিলাম আর একটা স্পেশাল মাটন বিরিয়ানি নিয়েছিল। তো আমি খাওয়ারের আগে আমি স্টাফের বিহেভিয়ার বলতে চাই, এত ভালো বিহেভিয়ার। কেমন লাগছে খেতে? অসাধারণ ভাই, এরকম দেবে। আবার রাইস দিচ্ছে আমাদের, সবারই জন্য নয় না, আমাদের। হ্যাঁ বলেছি এক্সট্রা দাদা আলুও দিয়েছে। অ্যাকচুয়ালি আমরা অনেক লেট টাইমে এসেছি, এই টাইমে লোকও নেই, জন্য রিকোয়েস্ট করেছি বলে আমাদেরকে একটু দিয়ে দিয়েছে। আর দেখি তো জিজ্ঞাসা করে কী লাভ, একটু ভালো লেগেছে। আমি এখনও টেস্ট করিনি। মাটনটা একটু দিয়ে দিন। মাটনটা খা। আমি মাটন খাবো না, আমার অলরেডি পেট ভরে। টেস্ট কর, দিকে কিন্তু অত ইনি শুকনো টাইপের, ঠিক আছে। রাইস আর আলু ভাই অসাধারণ বানিয়েছে। মাটনটা স্মেলটাও ভালো লাগছে, বা দেখি আমি খেয়ে দেখি। অনেক ভালো বিহেভিয়ার ছিল। আমরা নেক্সট টাইম আবার ভিজিট করব, কেন কি আমাদেরকে অনেক কিছু এক্সট্রা ফ্রিতেও দিয়েছিল, আমরা বলেছিলাম বলে। তো রাইস, আমাদের এক্সট্রা আলু, তারপরে স্যালাড, অনেক কিছু ফ্রিতে দিয়েছিল। তো আজকের জন্য এইটুকুনি, এরপরে নেক্সট ব্লগে দেখা হবে। বাই।